নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে চিংড়ি নিয়ে এসেছি, বাগদা চিংড়ি। চিংড়িটাই দেখো, চিংড়ি খেতে আমরা সবাই খুব ভালোবাসি, কিন্তু পরিষ্কার করা একটু ঝামেলায় আছে। চিংড়ির মাথাটা কেটে নিচ্ছি, তারপরে খোসাটা ছাড়িয়ে নেবো। নেওয়ার পরে ভিতরে যে সুতোর মতন একটা থাকে, সেই সুতোটা আমি বের করে নিচ্ছি। এই সুতোটাই হচ্ছে এটার খারাপ জিনিস। দেখো, এটা একদম কালো রঙের। এটা কিন্তু আমি প্রত্যেকটা চিংড়ি থেকেই বের করে ফেলে দেবো। এবার আমি সবগুলোই দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এতে লবণ হলুদও মাখিয়ে দিয়েছি। কড়াই আমি অল্প তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে মাছটা আমি ভাজতে দেবো। এটা আমি হালকা করে ভেজে নেব, কারণ চিংড়ি মাছটা বেশি ভাজতে হয় না, বেশি ভাজলেই শক্ত হয়ে যায়। তেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। মশলাটার গন্ধ বের হলে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি মশলাগুলো নিয়েছি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। একটু কাশ্মীরি লঙ্কাও দেবো। প্রথমে পেঁয়াজের মধ্যে আমি কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে আদা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এবার একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার একটা টমেটো কুচি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। মশলাটা আমি খুব ভালো করে ভেজে নেবো, কারণ তেল ছাড়া পর্যন্ত মশলাটা ভাজতেই হবে। এবার মশলাটা তেল ছেড়ে গেছে দেখো। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। আগে থেকে আমি 1 চামচ পোস্ত, কাজু আর মগজদানা বেটে রেখেছিলাম। এখন পর্যন্ত রান্নাতে আমি একটু জলও ব্যবহার করিনি। খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা আমার দেখো এবার কষানো হয়ে গেছে, তেল ছাড়তে লেগেছে। এবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। গ্রেভিটা একটু ফুটে উঠলেই মাছগুলো আমি দিয়ে দেবো।